হ্যালো ভিউয়ার, আজকে নিয়ে আসছি একটা টিভেন কোম্পানির ফিশিং রিল। এটা টিভেন কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা টিভেন কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু আবারও বলছি এটা টিভেন কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এই ফিশিং রিলটা অনেক দিন ধরে আমি বিক্রি করতেছি এবং অসাধারণ একটা রিল। আমি বিগত 5 বছর ধরে এই রিলটা বিক্রি করতেছি। এটা হচ্ছে টিভেন কোম্পানির ফিশিং রিল। রিলটা হয়তো বা অনেকেই চিনেন, অনেকেই ব্যবহার করছেন। এই রিলটা হচ্ছে 7 বল বিয়ারিং, 7 বল বিয়ারিংয়ের। এর বারকোডও দেওয়া আছে ফিশিং রিলের গায়ে। এর এটা মূলত চায়না প্রোডাক্ট, মেড ইন চায়না। কোনো ফিশিং রিলে দেখবেন না আপনি চায়না লেখা থাকে যে এটা মেড ইন চায়না, এটা লেখা থাকে। কোনো ফিশিং রিল এরম আছে বলে আমার মনে হয় না, কিন্তু এই প্রোডাক্টটাই একদম এখানে লেখা আছে মেড ইন চায়না। একদম পিছনে লেখা আছে এই যে মেড ইন চায়না। এই রিলটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এর খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই রিলটা হচ্ছে টিভেন কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এই রিলটার যে কালারটা খুব ভালো মানের একটা কালার এবং এর কালারটা অনেক দীর্ঘস্থায়ী হয়। আমি যেহেতু নিজেই এই রিলটা 5 বছর ধরে চিনি, সেহেতু এই রিলটার ব্যাপারে আমার আসলে একটা আস্থা আলাদা আছে। এই রিলটা হচ্ছে SOOS, এটার মডেল নাম, আর 6000, এটা হচ্ছে 6000 মডেল। এই রিলটা টিভেন কোম্পানি খুব কম মূল্যে একটা ভালো মানের রিল দেওয়ার চেষ্টা করছে। এই রিলটার কিছু বৈশিষ্ট্য আছে। এর যে হ্যান্ডেলটা ভাঁজ করে রাখা যায় এবং খুব ভালোভাবে, যেটাই কোনো জায়গায় নষ্ট হয় না এবং খুব স্মুথ। আপনারা দেখতে পাচ্ছেন এর যে কালারটা অসাধারণ। এর যে ববিনের যে কালারটা করছে খুব ভালো লাগছে আমার। এর মাছের সুতা নিলে যে সাউন্ডটা হবে খুব দারুণ, এবং এটা আপনাদেরকে বোঝানোই লাগবে না যে এটা স্টিলের বাটি, যেহেতু সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন সুতা নেওয়ার। এটা অবশ্যই স্টিলের। প্লাস্টিকের বাটিতে এরকম অনেক প্লাস্টিকের বাটির মেশিনও এরকম অনেক সময় অনেক ভালো সাউন্ডের মেশিন হয়ে থাকে, কিন্তু এটা টিভেন কোম্পানির। আর এটার সুতোর ক্যাপাসিটিটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা 35 mm সুতা ধরবে 260 মিটার, 40 mm সুতা ধরবে 200 মিটার, 50 mm সুতা ধরবে 120 মিটার। যেহেতু এটা 6000 সিরিজ, খুব ভালো মানের টিভেন কোম্পানির একটা ফিশিং রিল। এর যে সামনের যে রডটা আছে, এই রডটাও খুব মজবুত এবং মোটা মানের। দেখতে পাচ্ছেন রডটা খুব মোটা করে, তাতে করে এটা অনেক লং লাস্টিং। এবং এর ভিতরে যে স্প্রিংটা ব্যবহার করা হয়েছে, এটা আমি অনেকবারই খুলে দেখছি। এর ভিতরে যে স্প্রিংটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অন্য ফিশিং রিলের মতো স্প্রিং না। এর ভিতরে স্প্রিংটা লম্বা টাইপসের এবং খুব ভালো মানেরও, এবং লং লাস্টিং হয়। এই যে স্প্রিংটা দেওয়া আছে, এই স্প্রিংটা সহজে কাটবে না। অন্য রিলের স্প্রিং কিন্তু আপনার 6 মাস 1 বছর পরে একটা করে স্প্রিং পাল্টাইতে হয়, কিন্তু এই রিলটার স্প্রিং 2-3 বছরও আপনার চেঞ্জ করা লাগবে না। এই যে রিলটা আছে, এই রিলের যে হ্যান্ডেলটা, এই যে দেখুন হ্যান্ডেলটা কিন্তু একদম কাঠের তৈরি এবং খুব স্মুথ এবং ম্যাট ব্ল্যাক হওয়ার কারণে এটার কিন্তু রং কখনোই নষ্ট হবে না। এটা যদিও বা আপনার ঘষা লেগে রং উঠে যায়, সেহেতু কিন্তু এটা ম্যাট ব্ল্যাকই থাকবে। যেহেতু মাছ ধরতে গেলে আপনার ঘষা লাগবেই, কোথাও রাখবেন সেখানে ঘষা লাগবে। তারপর যখন ছিপে লাগাবেন মাছ ধরবেন, ঘষা লাগেই। সেহেতু এই সব জায়গার রঙগুলো কিন্তু সব হুইলেরই কম বেশি উঠে যায়, কিন্তু এটারও উঠবে। উঠলেও এটা কিন্তু কালোই থাকবে, যেহেতু এটা ম্যাট ব্ল্যাক। আর এর যে ম্যাটেরিয়ালটাও ম্যাট ব্ল্যাকেরই। এই ছিল আজকে টিভেনের একটা অসাধারণ ফিশিং রিলের। এটা আমার খুব পছন্দের একটা ফিশিং রিল। এই রিলটা আপনারা অনায়াসে
মানে নো টেনশন আপনারা ইউজ করতে পারবেন, কোনো রকম টেনশন করা লাগবে না যেটা কতদিন যাবে, কতদিন লং লাস্টিং করবে। এটা অনায়াসে আপনারা 3-4 বছর ইউজ করতে পারবেন এই রিলটা। এই ছিল টিভেনের ফিশিং রিল। এটা একদম খুব ভালো মানেরই। এটা দেখুন, এটা কোনো জায়গা নিচ্ছে না। অন্য অন্য কিছু রিল আছে কিন্তু আপনার কম দামি রিলের, এটা কিন্তু অনেকখানি পিছনে আপনার জায়গা নিবে, তারপরে সুতো বের হবে। কিন্তু এটা কিন্তু এক বিন্দু না, আপনি যেখানে ঘোরাবেন ওইখানেই লক হয়ে যাবে, যারা বলে অটো। এটা আসলে অটো একটা। যাই হোক, এই রিলটা আমাদের শপে আছে। এই রিলটার প্রাইসটাও আমি বলে দিব। এই রিলটার প্রাইস আসবে আপনার এই রিলটার প্রাইস আসবে 1700 টাকায়। খুব কম মূল্যে একটা ভালো মানের রিল। তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করা লাগবে। তারপরে সাবস্ক্রাইবারদের জন্যই শুধুমাত্র এই প্রাইসটা 1700 টাকায়। এবং এরা এখানে লিখতেছে যে এরা 15 বছর ধরে এই রিলটা সেলিং করে থাকে। বক্সের উপর একদম বড় করে লিখে দিছে। খুব ভালো মানেরই একটা রিল আসলে। রিলটা আপনারা যাদের প্রয়োজন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, না হলে আমাদের শপে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খুলনা বড় বাজার, খানজানালি হকাস মার্কেট, 3য় গলি, 10 নম্বর দোকান। দোকানের নাম্বার হচ্ছে 10 নম্বর। আমাদের মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে আপনারা নিয়ে নেবেন। এই সাইডে স্ক্রিনের এখানে নাম্বারটা দেওয়া থাকবে। এই ছিল আজকের টিভেনের ফিশিং রিল নিয়ে। সবাই সাথে থাকবেন, পরবর্তীতে ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।